Done. Lumbar rocking. So obviously need a help. This is more of a double-handed technique যেটা আমরা করছি এখানে। Hello everyone, welcome back to today's video. আজকে আমাদের সঙ্গে একজন পেশেন্ট আছে, ওনার কোমরে ব্যথা। আমরা ওনার থেকে জেনে নিই কিভাবে ব্যথাটা অনুভব করছেন, কত ব্যথা হয়েছে। তো লেটস আস্ক হিম টুগেদার। আপনার ব্যথাটা কতদিন ধরে ভোগ করছেন? আমরা 7 বছর থেকে। 7 বছর থেকে 7 ইয়ার্স ওনার ব্যথা আছে। এবার আমরা জিজ্ঞেস করি কোথায় ব্যথাটা মিস্টার একটু যদি দাঁড়ান, ওদিকে তাকান, দিয়ে আমাদের দেখান কোথায়। আচ্ছা, নিচের দিকে কোথাও যাচ্ছিল, কারেক্ট। তো ওনার দেখতেই পাচ্ছেন যেহেতু অনেক ইনক্রিজ লাম্বার লর্ডোসিস হয়ে আছে, তার ফলে কি হচ্ছে, ওনার এই প্রেশার পয়েন্টটা পড়ছে অ্যাট L5S1, তারপরে ওনার ডান দিক থেকে সায়াটিকা নেমে যাচ্ছে। আচ্ছা, বসুন কাইন্ডলি। আপনার যদি ব্যথা ধরুন যখন আমার কনসালটেন্সি করলেন 10-এ 10 ছিল, কত 10-এ 10 মানে 10 নম্বর ব্যথা যদি থাকে, ম্যাক্সিমাম ব্যথা কত নম্বর দেবেন আপনি? আমার 8 ব্যথা ছিল। 8 ব্যথা ছিল। তো হি হ্যাড অ্যাবাউট 80% পেইন আউট অফ 100% when he came for consultation. আজকে কিন্তু ওনার সেকেন্ড ডে অফ ট্রিটমেন্ট। তো আমরা আজকে ট্রিটমেন্টটা দেখার আগে ওনার এমআরআই রিপোর্টটা দেখে নেব কি কারণে ওনার ব্যথাটা আসছে। সো লেটস টেক আ লুক। চলো, অলরাইট। তো এটা হচ্ছে ওনার এমআরআই। তো ইফ উই আর লুকিং অ্যাট দ্য ফুল স্পাইন, আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন দিস ইজ L4, দিস ইজ L5 অ্যান্ড দিস ইজ S1 ভার্টিব্রা। ওনার L4, L5 এর S1 এর মধ্যে বিশাল বড় ম্যাসিভ স্লিপ ডিস্ক হয়েছে। এই যে জেলিটা পেছন দিকে বেরিয়ে স্পাইনাল কর্ডের নার্ভসগুলোকে ইম্পিঞ্জ করছে বা চেপে দিচ্ছে, অ্যান্ড দ্যাট ইজ দ্য প্রবলেম দ্যাট হি ইজ ফেসিং ইন টার্মস অফ সায়াটিকা। তো আমরা প্রেশারটাকে রিলিভ করব। উই উইল ডু সাম কাইরোপ্র্যাকটিক সেটিং সো দ্যাট এই যে বাল্জটা দেখছেন এটা গাইড করে দিতে পারি। বাট হোয়াট উই উইল ডু ইজ গাইড the jelly towards the path, বা যেখান থেকে দরজা সেটা থেকে যেন ঢুকে যেতে পারে। তারপর with the help of exercise and time it will certainly go back. আমাদের কাছে অনেক ডেটা আছে যেখানে দেখা যাচ্ছে যে প্রি ট্রিটমেন্ট অ্যান্ড পোস্ট ট্রিটমেন্টে আকাশ পাতাল তফাৎ। ইনফ্যাক্ট অনেক পেশেন্ট আছে যাদের সার্জারিও দরকার পড়ে না in case of this kind of a slip disc. So let's take a look in terms of the treatment. We will be doing chiropractic treatment for lumbar spine and sciatica, কিন্তু আমরা আগে chiropractic drop table এর ইউজটা করব। তো এই জায়গাটা আপনারা যদি দেখেন, দেখবেন যে আমি এটা উঠিয়ে দিব, কারেক্ট। এইবারে এখান থেকে প্রেশারটা যাবে so that it drops. আর লাস্ট ওনার ডান দিক দিয়ে সায়াটিকাটা যাচ্ছে। উই উইল ডু আ স্ট্রেন কাউন্টার স্ট্রেন মেজার অ্যাট রাইট SI জয়েন্ট। হোল্ড ফর আ ফিউ সেকেন্ডস। আস্তে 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 টার্গেটেড L5S1 এর জায়গাটা থেকে আমি রোটেট বা টেনশন দিচ্ছি, অ্যান্ড দ্যাট স্ট্রেন রাইট নাও উইল বি আ হাই ভেলোসিটি ইম্প্যাক্ট লাইক there you go. Okay, ready, 1 2 3. Damn! দারুণ হয়েছে। আই নো আপনারাও ভাবছেন হি ইজ অবভিয়াসলি হেভি সেট, একটু ওজনটা বেশির দিকে আছে, হি হ্যাজ আ লট অফ বাল্ক অ্যান্ড স্ট্রেংথ, বাট উই অনলি নিড ফাইনার টেকনিকেই জিনিসটা কাজ করে যায়, ঠিক আছে? অলরাইট, নাও উই আর গোয়িং টু ডু অন দ্য রাইট ইনমিনেট বোন, মানে পেলভিস বা কোমরের যে হাড়টা সেটাকে আমি রিসেট করার চেষ্টা করছি। রিল্যাক্স। 3 2 1. ডান। সো আমরা এখন একটা ডিস্ট্রাকশন টেকনিক করব, হোল্ডিং দ্য টেলার জয়েন্ট so that I am able to distract the right hip joint, because sciatic nerveটা পিছন দিয়ে যায়, তো lot of hamstrings and gluteus muscle গুলো spasm হয়ে থাকে, so we need to clear that out. তো আমি সেই দিক থেকে অ্যাঙ্গেলটা দিয়ে ট্রাকশন করার চেষ্টা করব। অলরাইট, awesome, lovely, open back position, and last, perfect. Right now we will be doing a little bit of muscle energy technique. তো সেই মাসেল এনার্জি সোয়াস মাসেলে
ওনার যেহেতু বেলিটা অনেকটা বড়, তো সোয়াস উইল বি এক্সট্রিমলি স্প্যাজমোডিক। আমরা ডান দিকের সোয়াসটাকে ক্লিন আপ বা রিল্যাক্সেশন করানোর জন্য চেষ্টা করে দেখি। হাতের অ্যাঙ্গেলটা দেখে আমরা একদম অ্যাবডোমিনাল অ্যাওর্টার সাইড দিয়ে রেট্রোপেরিটোনিয়াল পাউচটাকে ক্লিয়ার করে একদম এই সোয়াসের কাছাকাছি চলে গেছি, বিকজ সোয়াস originates in the transverse process of lumbar spine and a little bit of the lower thoracic spine. সেখান থেকে ওটা ভি এর মতন করে ইনগুইনাল কানাল দিয়ে নিচে আটকে যাচ্ছে অ্যাজ আ হিপ ফ্লেক্সার। তো আমরা ওই রেট্রোপেরিটোনিয়াল পাউচ দিয়ে আঙুলটাকে ঢুকিয়ে লিফট অফ করে দিলাম অ্যাবডোমিনাল কন্টেন্টগুলো, অ্যান্ড দেন ইটস ভেরি ইজি টু ফিল ফর দ্য সোয়াস, অ্যান্ড নাও আই অ্যাম অ্যাকচুয়ালি আন্ডার দ্য সোয়াস মেজর মাসেলের বেলিটাতে। Psoas minor কিন্তু 14% of population does not have that muscle, and it's very tendinous, white sheath like on top of psoas major, but that's not an issue at all. So I'm looking towards more of psoas major. And hold. I think we are good. I will back off. Backing off টা ভীষণ rhythmical হতে হয় in terms of এইভাবে নিঃশ্বাস নিতে নিতে উনি যখন ছাড়ছেন তখন আমি হাতটা বের করলাম। Got it? All right. Relaxation of the sciatic nerve. We are trying to desensitize the sciatic nerve. সেটাই করার চেষ্টা হচ্ছে। This is more of a double-handed technique যেটা আমরা করছি এখানে। This helps in huge relaxations of bulkier muscle group. And we should be good. Perfect. Right SI joint realignment, especially at base of sacral sulcus. Sacral base আর sacral sulcus টাকে আমি রিসেট করার চেষ্টা করছি। And আরেকটু তুলে, lovely, and we are good. Long lever action, QL strain টাকে রিডিউস করার জন্য, QL strain. Done. That's it. Lumbar rocking. So obviously need a help. তাই জন্য we'll do it for a few seconds to improve flexibility of ligamentum flavum. ওটা হাইপারসেনসিটিভ থাকে, ইভেন টট অ্যান্ড টাইট থাকে। সো উই আর ডুইং সাম টেকনিক দ্যাট আই এম ডুইং উইথ মাই রাইট হ্যান্ড। ডান হাত দিয়ে আমি কিছু করছি। অ্যান্ড 3, 2 অ্যান্ড লাস্ট 1, বাস। ওকে, সো উই আর অ্যাট দ্য এন্ড অফ দ্য ট্রিটমেন্ট। আমাদের ট্রিটমেন্ট হয়ে গেছে। উনি আগে সামনের দিকে ঝুঁকতে পারতেন না, এখান থেকে টান পড়তো এবং ডান দিক থেকে ব্যথাটা নামতো। আমরা দেখে নিই উনি কতটা ঝুঁকতে পারছেন এবং তাতে কোনো ব্যথা ফিল হচ্ছে কিনা। সামনের দিকে ঝুঁকুন, লুক অ্যাট দ্যাট, অ্যামেজিং। উঠে দাঁড়ান, কোনো অসুবিধা হচ্ছে, কোনো ব্যথা? 10-এ 8 নিয়ে এসেছিলেন, আজকে সেকেন্ড ডে অফ ট্রিটমেন্ট, কোনো এখন কিছু ফিল হলো? কত নম্বর দেবেন আপনি? আমি স্যার আপনার 0 দেব। হাই 0। সো কারেন্টলি হি হ্যাজ নো পেইন অ্যাট অল, বাট আমরা ওনাকে ওয়েট রিডাকশানের বলেছি। তো ওয়েট রিডাকশান ফর দিস কাইন্ড অফ পেশেন্ট কোনো দৌড়ানো, সাইকেলিং চলবে না, সুইমিং ছাড়া অন্য কিচ্ছু না। ওনাকে সুইমিং করতে বলা হয়েছে, উনি সুইমিং করবেন, আমাদের এক্সারসাইজ প্রোগ্রামগুলো উনি পালন করবেন। আশা করি উনি ভালো থাকবেন। ঠিক আছে, ইউ আর মোস্ট ওয়েলকাম। থ্যাংক ইউ এভরিওয়ান, আনটিল নেক্সট টাইম, সি ইউ।